আসসালামু আলাইকুম। সবাই মোবাইল সার্ভিসিং করার আগে দুইটা বিষয় মনে রাখবেন। প্রথম, কাস্টমারের সাথে যেই কাজটাই করবেন সেই কাজটার প্রপার বিল বা সব কিছু ভেঙে চুরে এরম না যে ধূপ করে আসলো কাস্টমার, আপনি ধূপ করে জিনিসটা করে ফেলেন, পরে বললেন সো ফাও একটি ঝরগা বা গ্যাঞ্জাম বাসবে। তো সবচেয়ে বেটার আপনি কাস্টমার সাথে সুন্দরভাবে ডিল করে তারপরে কাজটি করবেন। এবং দ্বিতীয়তম, আপনি ফোনটি খোলার সাথে সাথে সিম এবং মেমোরিটা তার হাতে দিবেন, তার করবেন আপনার কাছে রাখেন যে আমার কোনো নাই। কারণটা সিম আর মেমোরি হারানোর কারণে অনেক গ্যাঞ্জাম বা অনেক কিছু হয়, অনেক দোকান এরম এরম রিপোর্ট আসছে, বুঝতে পারছেন। সবসময় চেষ্টা করবেন তাকে তার জিনিসটি বুঝাই দেওয়ার জন্য, যেন আপনার কোনো সমস্যা না হয়। এই দুইটা মনে রাখলে ইনশাল্লাহ কোনো ঝরগা হবে না।